মামুর বেটা একটা তো ঝামেলা হয়ে গেছে। আর তোর তো মান সম্মান সব শেষ মামুর বেটা। আমার মান সম্মান শেষ মানে আমি বুঝলাম না কি, আমার একটু খুইলা কো। আরে বাইরে যে বাইরে ইক্কা টেলছে। আর কোন জায়গার কোন ইক্কাইটটা দিছে কি কস? আরে মামুর বেটা বাইরে এলাকা আছে না, ইকবালের ছেলেন ওপেন, ওইখান থেকে কে জানি ইক্কা টেলছে। তোর তো মান সম্মান শেষ মামুর বেটা। তাই ইকবালের সেলুন ওপেন, ওই যে ইক্কাইটটা দিছে তো কি হইছে? ইকবালের সেলুন ওপেন, ওই যে থেকে ইক্কাইটটা দিছে মানে